আমরা এখন যাচ্ছি জাঙ্গালিয়া রেল স্টেশন। আসলে বাইরে না আসলে বোঝা যায় না প্রকৃতিটা কেমন বা পরিবেশটা কেমন। কোন দিকে সিনেমা শুটিং অনুযায়ী আমরা দেখি আমাদের পা কি আটকায় নাকি আটকায় না। আজকে আমার ছোট ভাইকে নিয়ে আসলাম। আমরা এখন আছি বর্তমান কুমিল্লা জাঙ্গালিয়া রেল স্টেশন। ছোট ভাই বাদারকে নিয়ে আসলাম এদিকে ঘুরতে। এদিকে আসলেই কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, বা আমি আরও আগে অনেক ভিডিও করছি, কিন্তু এই জায়গায় আসলে মানে পরিবেশটাই আলাদা। ছোট ভাইকে নিয়ে আসলাম, ছোট ভাই বলতেছে এদিকে যাবে, এদিকের পরিবেশটা অনেক সুন্দর, তার জন্য আজকে আবারও এই জায়গার ভিতরে চলে আসলাম। দেখি এই জায়গার ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। বড় ভাইকে নিয়ে আসলাম, বড় ভাই আরেকটাও আছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, আবহাওয়াটা খুব সুন্দর। আজকে আবার গরমটা এত পরে নাই, তো আসলাম, অনেক বাতাস আছে, আরও উপভোগ করবো। আমরা এখন উপরে উঠছি, এদিকের পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু আজকে ঘুরতে আসলাম অনেক কিছু বৃষ্টি আসাতে আরো ভালো লাগলো। আসুন দেখতে থাকুন। আসলে উপরে বলেন নিচে বলেন পরিবেশটা আজকে কিন্তু ওয়েদারটাও ছিল অনেক একটা সেরা একটা ওয়েদার। চলুন আপনারা আসেন আমার সাথে সাথে, ভাইয়া আছে, বড় ভাই আছে, আসেন। আমরা এখন নামছি, বৃষ্টিটা কমছে, এখন আস্তে আস্তে বাসায় চলে যাব। আসুন আমরা রেল স্টেশন এখন দেখাবো আপনাদেরকে এদিকের পরিবেশটা কেমন। না দেখলে তো বিশ্বাস করতে পারবেন না যে এই জায়গার পরিবেশটা কেমন। মাত্র বৃষ্টি হলো, তো আরও সুন্দর হবে জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন। জায়গাটা খুব সুন্দর, অনেক বড় রেল স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে এই জায়গাটা সুন্দর হওয়ার উদ্দেশ্য হলো একটি, এই জায়গার মানে রেল স্টেশনটা পরিবেশ লোকজন কম আসে, তার কারণ হলো এদিকে এখনও রেল স্টেশনটা সচলাচল এখনও হয় নাই। এই জায়গার পরিবেশটা অনেক সুন্দরই ছিল, দেখুন আপনারা। যাত্রীদের জন্য সুব্যবস্থা রাখা হয়েছে, আসুন আপনারা। বসার ব্যবস্থা করে দিয়েছে, এবং কি অনেক পথচারীরা আসলে অনেক এই জায়গার ভিতরে অনেক বিশ্রাম নিতে পারবে। জায়গাটা আসলে একটা
এখানে আপনারা পাচ্ছেন খুব সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা, অনেক পার্কিং আছে এখানে, খুব সুন্দর ব্যবস্থা আছে। আসেন আরও দেখাই, আরও আছে। নিয়ে আসবেন, অবশ্যই এই জায়গার ভিতরে পার্কিং করতে পারবেন। গাড়ি, রিক্সা, অটো রিক্সা, সাইকেল, হুন্ডা সব ব্যবস্থা আছে। মোট কথা রেল স্টেশন মানে অনেক সুন্দর আর অনেক ব্যবস্থা আছে এখানে। এটা যদি চালু হয় আপনারা আসবেন, দেখবেন, ট্রেনে চড়বেন, ট্রেনে চড়ার মজার মুহূর্ত তো আপনারা বুঝেনি কেমন হয়। আমার ছোট ভাই, তুমি কিছু বলার আছে? হ্যাঁ দর্শক, যা বললাম, জায়গাটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। চালু হওয়া এখনও চালু হয়নি, কিন্তু আপনারা আসতে পারেন। আপনাদের এখানে সব ফেসিলিটিস আছে এবং কোনো বাধা নেই, যে উপরে ওঠার কোনো বাধা নেই। আপনারা আসবেন, ঘুরবেন, ছবি তুলবেন, সব একদম ফ্রি।